আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল। স্বাগত জানাচ্ছি কুমিল্লা নিউজের পক্ষ থেকে। দর্শক, আপনারা জানেন আমরা আমাদের কুমিল্লা নিউজের মাধ্যমে প্রতিনিয়ত আপডেট কিছু নিয়ে হাজির হই। সেই ধারাবাহিকতায় কিন্তু আমাদের কুমিল্লা নিউজের কার্যক্রম অব্যাহত আছে। দর্শক, একটু কথা আপনাদেরকে জানাতে চাই। আপনারা জানেন এখন শীতের সময়, আর এই শীতের সময়ে কিন্তু আমাদের এই বাংলাদেশ নদীমাতৃক দেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি দেশ। আমাদের বাংলাদেশ ছাড়াও অন্যান্য দেশ যেমন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, সুইজারল্যান্ড, শীত প্রবাহ যে দেশগুলো আছে সেই দেশগুলো থেকে কিন্তু অনেক রকমের অতিথি পাখির আগমন ঘটতো এই বাংলাদেশে। কিন্তু সময়ের সাথে সাথে বিভিন্ন ফাঁকা জায়গা এবং চরাঞ্চল এবং জলাশয়গুলো বিভিন্ন কলকারখানা পরিণত হয়েছে, বিভিন্ন ঘরবাড়ি নির্মাণ করে কমে গিয়েছে অনেক জলাশয় এবং চরাঞ্চল এলাকা। যার কারণে এখন আর আগের মতো অতিথি পাখির বিচরণ তেমন একটা দেখা যায় না। কিন্তু আমরা ব্যতিক্রম দেখেছি কুমিল্লা আদর্শ সদর উপজেলার ২ নং উত্তর দুর্গাপুর ইউনিয়নের দুর্গাপুর পশ্চিমপাড়া, যে আমার পিছনে যে জলাশয়টি দেখতে পাচ্ছেন, এই জলাশয়ে গত ২ থেকে ৩ বছর যাবৎ এত পরিমাণ অতিথি পাখির বিচরণ ঘটে, যা সত্যি প্রশংসনীয় এবং সৌন্দর্যের একটি বিষয়। আমরা স্থানীয়দের সাথে কথা বলে জানতে পেরেছি যে গত ২ থেকে ৩ বছর যাবৎ এখানে ৫ থেকে ৭ রকমের অতিথি পাখি অবস্থান নেয় এবং তাদের মধ্যে আপনার সংখ্যায় প্রায় ৩ থেকে ৪ হাজার অতিথি পাখি একসাথে নামে এই জলাশয়ে। দর্শক, এই জলাশয়ের পিছনেই কিন্তু গুমতির বেড়িবাঁধ এবং সেখানে গুমতি নদী। আসলে এই জলাশয় এবং গুমতি নদীতে খাবার একটু প্রচুর পরিমাণে থাকায় কিন্তু অতিথি পাখিরা এখানে খাবারের খোঁজে চলে আসে। এবং আমরা স্থানীয়দের সাথে কথা বলে জানতে পেরেছি এই পাখিগুলো যেন কোনো ডিস্টার্ব না করে এবং এই পাখিগুলো যেন যত্ন করে অথবা তাদেরকে যেন শিকার করতে না পারে, সেদিকটা লক্ষ্য রাখছেন এই স্থানীয় লোকজন। দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা আমাদের কুমিল্লা নিউজের মাধ্যমে আপনাদেরকে দেখাতে চাই যে এই অতিথি পাখি নিয়ে এই এলাকা সহ আশেপাশে অনেক এলাকা থেকে বিভিন্ন লোকজন এসে অতিথি পাখির আনন্দ দেখছেন। আরেকটি বিষয় হচ্ছে, এই অতিথি পাখিগুলো যখন সকালবেলা কুয়াশা থাকে, খুব ঘন কুয়াশা, আপনারা জানেন গত 2 সপ্তাহ যাবৎ প্রচুর পরিমাণ কুয়াশা ছিল, যার কারণে ঘর থেকে আমরা সাধারণ জনগণ কিন্তু বাইর হওয়া খুব প্রবলেম ছিল। আর যার কারণে কিন্তু আমরা এখানে এসে দেখলাম যে এই কুয়াশা যখন প্রায় শেষের পথে, অর্থাৎ সূর্য উদয় হয় কুয়াশা ভেদ করে, ঠিক সেই সময়ে কিন্তু এই 3 থেকে 4 হাজার অতিথি পাখি কিন্তু অবস্থানে এই জলাশয়ে। এবং যখন একসাথে জলাশয়ে নামে এই পাখিগুলো, সত্যি মনোমুগ্ধকর এবং খুব সুন্দর একটি দৃশ্য। দর্শক, আমাদের সঙ্গে থাকুন। আমরা আপনাদেরকে চেষ্টা করছি কুমিল্লা নিউজের মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য এবং কথা বলবো স্থানীয়দের সাথে। ধন্যবাদ। এখন এই পাখিগুলো যাতে আমি মনে করেন বন্য দুশ্মনরা শিকারীরা যাতে মনে করেন পক্ষী শিকারীরা যেন এটাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির। আমি 2 নং উত্তর দুর্গাপুর আওয়ামী লীগের সেক্রেটারি এবং আমি এই সাবেক মেম্বার। এখন আমি বর্তমানে কোকাকোলাতে চাকরি করি, সিবিএর নেতা। আমাদের এই পিছনে যে জলাশয়টা আপনারা দেখতে পাচ্ছেন, এই জলাশয়টা মানে সারা বাংলাদেশে যত জলাশয় আছে, যত চর অঞ্চল আছে, সব কিছু এখন মনে করেন আমরা বাড়িঘর হওয়ার কারণে অতিথি পাখিগুলো আসতে পারে না। আর আগে সেরকম পাখি যা দেখতাম এখন আমরা সেরকম দেখি না। এখন আমাদের দুর্গাপুর 2 নং উত্তর দুর্গাপুরে এখানে 2 জলাশয়টা আছে। আমরা 3-4 বছর ধরে লক্ষ্য করতেছি এখানে অতিথি পাখিরা আসে। যাতে অতিথি পাখিরা যাতে আসে, আমরা তাদেরকে নিরাপত্তা দেওয়ানোর জন্য সার্বিক যত সহযোগিতা লাগে আমরা জনপ্রতিনিধি হিসাবে আমরা করবো ইনশাল্লাহ। এখন আর যে তারা আছে পক্ষী শিকারী, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই তারা যেন এইসব পাখিগুলো ডিস্টার্ব না করে, তাদের এই যে আসার যে স্থলটা তাদের সুন্দর পরিবেশ থাকে। আমরা এবং প্রশাসন এবং সব কিছু মিলে আমরা নিউজকে, কুমিল্লা নিউজকে আমরা এটা বলতে চাই যে কুমিল্লা নিউজকে আমরা ধন্যবাদ জানাতে চাই। তারা এরকম একটা জায়গা পিছিয়ে বার করে আমাদের মতো কিছু লোকের থেকে যে তারা আমাদের কথাটিগুলো নিছে, সেই জন্য কুমিল্লা নিউজকে আমি আবারও ধন্যবাদ জানাই। যে তারার উচিলা এই প্রদেশটি যেন থাকে এবং সারা দেশ যেন আমাদের যেন আগে লোক ছিল না, আসতো না, কিন্তু এখন অতিথি পাখি আসার কারণে অনেক লোকজন আসে, এখানে অনেক লোকজন আসে। বিকালবেলা হইলে মানুষ অলরণ্য হয়ে যায়। তো আমি কুমিল্লা নিউজকে বলবো তারা এরকম একটা নিউজ করার জন্য আমি তাদেরকে আবারও সাধু এবং ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আইয়া দেহে ওই মানে অনেকক্ষণ নৌকা চড়ে, আমার দেখতে কি খায় ভুঙ্গে, এই শামুক খায় বেশি। আর অনেক লোক
মানে ছবি উঠায় বহুত মহিলা ইয়ে পুরুষ ইয়ে দেখবার লাগে দিন দুপুর বিকেল। ক্ষতি করে না তো নাকি? না, এটি না, না, এটি কোনো ক্ষতি করে না। মানে শিকাররা আসেনি শিকার করার জন্য? না না, শিকার করে আমরা দেই না তো। ওই শিকার করা এনে নৌকা দিয়ে আইতালে না ধরতো, শিকারের কোনো সুযোগ নেই। এই যে লোক আসে এই শিকাররা আমরা দেই না, কারণ কি এটা আমরা সন্তুষ্ট মানে ইয়া আমরা জলের মেঝে আসে বহুত সুন্দর লাগে। জি আসসালামু আলাইকুম। আমাদের এখানে শীতের এই মৌসুমেই অতিথি পাখি অনেক প্রজাতির অতিথি পাখি আসে এবং খেলাধুলা করে। মনে করুন 3 থেকে 4 হাজার পাখি সকালবেলায় এখানে ওঠা নামাশা করে এবং খেলাধুলা করে। তারা বিকাল 3টা 4টা পর্যন্ত এখানে এই পাখিগুলো থাকে এবং বিভিন্ন সাংবাদিক আসে এবং তারা এসে ছবি টবি উঠেই নেয়। অনেক প্রজাতির পাখি আসে এবং অনেক মানুষ দেখতে আসে। আমরাও আমাদের এই এলাকার দুর্গাপুর এলাকার এই পাখিগুলা যে মানে দেখে শুনে আমরা রাখি এবং কেউ যাতে কোনো ক্ষতি করতে না পারে ওইটা আমরা দেখাশোনা করি এবং অনেক ধরনের লোক দেখতে আসে পাখিগুলা। এই পাখিগুলা দেখে শুনে দায়িত্ব আমাদের এবং এই বলেন। ধন্যবাদ কুমিল্লা নিউজকে। আমি মোহাম্মদ শামীম খন্দকার, গোল্ডেন হাউজিং সেক্রেটারি। আর আসলে বহুদিন যাবৎ বিভিন্ন এলাকাতে অতিথি পাখির আগমন বেশি একটা দেখা যায় না, কিন্তু আমাদের এই কুমিল্লার ঐতিহ্যবাহী দুর্গাপুর এরিয়াটা এই জলাশয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জলাশয়। এখানে দৈনিক শত শত পাখি অতিথি পাখি এখানে আগমন ঘটে। আসলে এই পাখিগুলা যদি শিকারীরা এখানে শিকার না করে সংরক্ষণ করে আমরা দেখে রাখি, প্রাকৃতিক আমাদের এই কুমিল্লা অনেক সুন্দরভাবে এটা জলাশয়টা থাকবে। আমাদের পাখিগুলাকে আসলে সংরক্ষণ করা আমাদের অনেক প্রয়োজন। আসলে দুর্গাপুর এত সুন্দর একটা এরিয়া, এত সুন্দর জলাশয়, কুমিল্লাতে আর এত মনোরম পরিবেশে এত একটা জলাশয় আসলে দেখা যায় না। এই জলাশয়টা একটা লক্ষণীয় একটা জলাশয়। প্রতিদিন এখানে শত শত অতিথি পাখি, বিভিন্ন রকমের পাখি এখানে আসলে সমাগম ঘটে। আমরা যেন প্রত্যেকেই এই অতিথি পাখিগুলোকে দেখে রাখতে পারি। এখানে যেন শিকারীরা এখানে ইয়ে না ঘটে, আমরা যেন শিকারীদেরকে ফলো রাখবো, ওরা যেন এই পাখিগুলোকে ইয়ে না করতে পারে, মানে এখানে এগুলোকে বিনাশ করতে না পারে, সেই জন্য আমরা লক্ষ্য রাখবো। ধন্যবাদ কুমিল্লা নিউজকে। আসসালামু আলাইকুম। গুমতি হাউজিং এলাকা বিশ্ব রোড এলাকার উত্তর এবং পশ্চিম কোণে বিশাল জলাশয়। এই জলাশয় প্রতি বছর শীতকালীন সময় কয়েক হাজার পাখি বিভিন্ন জাতের নামে, এবং শীতকালীন সময়ে পরিবেশ সুন্দর রাখে, আশপাশের পরিবেশও ভালো রাখে। আমাদের আশা এই পাখিগুলি যখন নামার পরে কিছু শিকারীরা শিকার করতে আসে, আমরা বাধা দিচ্ছি বা নিষেধ করছি, এখন যেন ওরা শিকার না করতে পারে। প্রশাসনও ওদিকে খেয়াল রাখতে হবে যেন পাখির কেউ যেন শিকার করতে না পারে। ভবিষ্যতে এই পাখিগুলির সংরক্ষণের জন্য সবাই সুদৃষ্টি রাখতে হবে, কারণ পরিবেশ ভালো রাখার জন্য। আসসালামু আলাইকুম। চালু আছিল না।
চালু আছিল না